অনেকেরই ফেসবুক প্রোফাইলে দেখবেন নামের পাশে ব্যাকেটে এ ধরনের নিকনেম বা ডাকনেম দেওয়া থাকে আপনারা কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে নিকনেম বা ডাকনেম যুক্ত করবেন আজকের এই ভিডিওতে সে প্রসেসটাই আপনাদেরকে দেখাবো সবার প্রথমে ফেসবুকটা ওপেন করে নিবেন এই কোনাতে আপনার প্রোফাইল দেখতে পারবেন প্রোফাইলের উপর একবার ক্লিক করবেন এইখানে একটা অপশন পাবেন এডিট প্রোফাইল এটার উপরে একবার ক্লিক করবেন পেজটাকে অল্প উপর দিকে নিবেন নিচে একটা অপশন দেখতে পারবেন এডিট ইউর অ্যাবাউট ইনফো এটার উপরে একবার ক্লিক করবেন পেজটাকে এখান থেকে অল্প উপর দিকে নিবেন এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাড আদার নেম এটার উপরে একবার ক্লিক করবেন এখানে দেখুন নিক নেম এখানে এখন নামের জায়গায় আপনি যে নামটাই বসাতে চান সাপোজ আমি একটি নাম বসিয়ে দিলাম আপনি এখানে নাম লেখার পরে এখানে এই বক্সটাতে একবার এখানে টিক করে দিবেন টিক করার পরে এখানে নিচে দেখুন সেভ অপশন চলে আসলো জাস্ট একবার সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন এখানে কিন্তু আপনার নিকনেম সেট হয়ে গেল এখন আমরা একবার ব্যাক হয়ে যাচ্ছি ব্যাক হয়ে প্রোফাইলে চলে আসলাম আসার পরে পেজটাকে একবার স্ক্রল করলাম দেখুন এখানে কিন্তু নিক নেমটা অ্যাড হয়ে গেছে তো আপনিও কিন্তু খুব সহজেই আপনার ফে ফেসবুক প্রোফাইলের পাশে নিকনেম বা ডাক আপনি অ্যাড করতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন তারাও যেন ফেসবুকের প্রোফাইলের নিক নেম অ্যাড করতে পারে